আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরেকটি নতুন TWS এর ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটি হচ্ছে JOYROOM JR-TL6 গুড লুকিং এবং ছোটোখাটো সাইজের একটি TWS এবং বাজেট ফ্রেন্ডলি। আজকে এটার ফুল ডিটেল রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। তো আনবক্সিং দিয়ে শুরু করি। এরকম আপনারা চিকন একটি পাতলা বক্স পাবেন এবং এই বক্সের সাইডে একটি বারকোডও আছে, যার মাধ্যমে আপনি স্ক্যান করে এটার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটি আপনি দেখতে পারবেন। প্রথমে এই TWS এর যে বক্সটি সেটি পাবেন এবং বক্সটির মধ্যে TWSটি রাখা আছে দুটো। তার সাথে এখানে আপনারা এটা চার্জিং হিসেবে USB টাইপ C একটা ছোট্ট কেবল পাবেন। প্লাস্টিকটা নিচে দেখবেন যে একটি ইউজার গাইড, যেটা কিনা খুব বেশি মানুষ পড়ে না, কিন্তু এটার জন্য আপনার প্রয়োজন হতে পারে, নাহলে অনেক কিছু আপনি ফাংশনালিটি ভুলে যেতে পারেন। এটা আজকে আমিও সাথে নিয়ে বসছি।